এই আওয়াজগুলো আপনি জীবনে প্রথমবার শুনবেন। সবার প্রথমে এক্সপায়ার হয়ে যাওয়া এই বনমানুষ, যাদের ভাষা ঠিক এরকম ছিল। নেক্সট, এই আওয়াজ যেন আপনাকে কখনো না শুনতে হয়। আমি বলছি নিউক্লিয়ার ফাটার আওয়াজ, যার শব্দ ঠিক এরকম ছিল। নেক্সট, এই ইউনিভার্সের সবথেকে জোরালো আওয়াজ হয় দুই ব্ল্যাক হোলের ধাক্কা খাওয়ার পর, যা বিজ্ঞানীরা দিমাগ লাগিয়ে আমাদের জন্য স্পিডে কনভার্ট করেছে, যার সাউন্ড ঠিক এরকম।